অনেকেই কমেন্ট করে বলেছে ভাই মাছ দিয়ে মাছ ধরে দেখাও। তাই তো আমি প্রথমে একটা ছোট মাছ হাত দিয়ে ডাঙ্গাতে ফেলে ধরে ফেললাম। আমাদের স্থানীয় ভাষায় এই ছোট মাছটিকে ডানকানা বা নালির কাটি মাছ বলে। টোপটি পানিতে ফেলে এইভাবে নাড়াচাড়া করলে ক্যাটফিশ জাতীয় মাছ, বিশেষ করে টাকি, শোল মাছ আকৃষ্ট হয়। তবে আমি কিন্তু ছিপটা একটা জায়গায় পেতে অপেক্ষা করতে থাকলাম। মনে হলো টোপটা কিছু একটাই টান দিয়েছে। আমিও ছিপটা টান দিতেই একটা মাছ বেঁধে আবার কুলে এসে পড়ে গেল। কুলে পড়ায় আমি আবার হাত দিয়েই ধরে ফেললাম এই বড় টাকি মাছটি।